হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সুমন এনএসডি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো হিতাচি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন 16 কেজি, একদম নতুন মডেলের, ঠিক আছে। আর যদি বাংলাদেশে এই মডেলটা থাকে অবশ্যই আপনারা কিনবেন, আর অনেক অনেক ভালো কোয়ালিটি। সো যারা যারা নতুন আছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের 16 কেজি একটি ফুলি অটোমেটিক ওয়াশিং মেশিন, ঠিক আছে। এই যে সাইজটা দেখেন, ভিতরে বড়, অনেক বড় একটা ওয়াশিং মেশিন, ফুলি স্টেইনলেস স্টিল। যে ড্রামটা আছে ফুলি স্টেইনলেস স্টিল, আর একটা ম্যাজিক ফিল্টার আছে, ঠিক আছে। কিছুদিন পর পরে এই ফিল্টারটা আপনারা পরিষ্কার করবেন, পানি দিয়ে পরিষ্কার করে আবার এইভাবে লাগাই দিবেন। আর এটার মধ্যে আছে একটা হোস আর ইনলেট হোস, আপনার এটার মধ্যে এটা দিয়ে পানি ঢুকে ওয়াশিং মেশিনের মধ্যে। আর ডিটারজেন্ট, সফটওয়্যার, লিকুইড সব এই জায়গার মধ্যে দিতে হয়, ঠিক আছে। আর ওয়াশিং মেশিনটা ফুলি বডি হচ্ছে আপনার স্টেইনলেস স্টিল। আমরা রেপিং দিয়ে রাখছি, কারণ কাস্টমারে এইগুলা মানে হাত পরে অনেক নষ্ট হয়ে যায়, এই কারণে রেপিং দিয়ে রাখছি। এই যে ফুলি স্টেইনলেস স্টিল, আর নিচে আছে যে প্লাস্টিক সিস্টেম, কারণ অনেক দিন যদি ওয়াশিং মেশিনটা থাকে অনেক বছর, তাহলে আপনার জং ধরে যায় নিচে, এই কারণে হিতাচি নিচে দিয়ে প্লাস্টিক দিয়ে দিছে। আর স্টেইনলেস স্টিল ফুলি ইনভার্টার, ঠিক আছে। মডেলটা হচ্ছে ফুলি ইনভার্টার। আর এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছরের জেনারেল ওয়ারেন্টি, সব কিছু আপনার 2 বছরের ওয়ারেন্টি। আর 3 বছর হচ্ছে এটা প্যানেল, ঠিক আছে। প্যানেল কথাটা পরে বলতেছি আমি। এটা প্যানেলটা হচ্ছে 3 বছরের। আর এটা মোটরটা হচ্ছে ইনভার্টার মোটর, হচ্ছে আপনার 10 বছরের ওয়ারেন্টি। যে মোটরটা আছে ভিতরে এটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। আর এই যে এটার প্যানেল কন্ট্রোল হচ্ছে, আপনারা দেখেন এই জায়গার মধ্যে কোনো প্যানেল কন্ট্রোল নাই। সো এটা একদম নতুন সিস্টেম, ঠিক আছে। টাচ স্ক্রিন প্যানেল সিস্টেমটা আপনার করছে ডরের মধ্যে, গ্লাস ডরের মধ্যে প্যানেল সিস্টেমটা করছে। এই যে এই জায়গার মধ্যে দেখেন, আপনারা এই জায়গার মধ্যে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। ব্ল্যাঙ্কেট যাবতীয় যা কিছু আছে, ডেলিকেট, নর্মাল, সব কিছু এই জায়গার মধ্যে করতে পারবেন। আর এটার সব থেকে ভালো দিক হচ্ছে, সব ওয়াশিং মেশিনের মধ্যে দেখবেন আপনারা শুধু ঠান্ডা পানি বের হয়, কাপড়টি ধোয় শুধু ঠান্ডা পানি, টপল যে মেশিনগুলো আছে। আর এটার মধ্যে আপনারা গরম পানি, ঠিক আছে, সেট করতে পারবেন। দেখেন কত ডিগ্রি সেলসিয়াস সব এই জায়গার মধ্যে আছে। আপনার এটার মধ্যে ঠান্ডা পানি ইন হইয়া তারপর আপনার গরম পানি বের হয়। সো আপনার কাপড়গুলো অনেক ভালো করে ক্লিন হয়। আর এটা অনেক কারেন্ট সাশ্রয় করে। আপনার একদিনে যদি বাংলাদেশের টাকা, আমার মনে হয় না যে 1 মাসে আপনার 100 টাকা লাগবে, ঠিক আছে। মনে হয় না 100 টাকা লাগবে, 100 টাকাও লাগবে না। আর ওয়াশিং মেশিনটা মানে ফুলি কোয়ালিটিফুল একটা ওয়াশিং মেশিন। আর দেখেন ফুলি কোয়ালিটিফুল টেম্পার গ্লাস। এটা এই যে ডিসপ্লেটা দিছে এই জায়গার মধ্যে, দেখছেন ডিসপ্লেটা এই জায়গার মধ্যে। সো যদি ওয়াশিং মেশিন সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে ভিডিও কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। যে ওয়াশিং মেশিনটা দেখতেছেন, ঠিক আছে, এটা আমরা বাংলাদেশের মধ্যে বিক্রি করি আপনার 2200 রিঙ্গিত, একদম নতুন মডেলের। সো দামটা একটু বেশি, 16 কেজি 2200 রিঙ্গিত। আর এটার প্রাইস হচ্ছে বাংলাদেশের মধ্যে 2200 রিঙ্গিত হচ্ছে আপনার 44,000 টাকা। এটা প্রাইস হচ্ছে বাংলাদেশের মধ্যে 44,000 টাকা 16 কেজি ওয়াশিং মেশিন। আর যারা মালয়েশিয়া আছেন, যদি আপনারা কিনতে চান অবশ্যই আমার দোকানের মধ্যে আসবেন। আর যারা বাহিরে মানে বাংলাদেশে পাঠাতে চান, ঠিক আছে, ওরা কেএলের মধ্যে কার্গো সিস্টেম আছে, ঠিক আছে, এটা দিয়ে আপনারা পাঠাতে পারেন। সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।